ইলিশ খাবো ইলিশ খাবো পান্তা ভাত দিয়ে ইলিশ খাবো পয়লা বৈশাখে এবার আমরা ইলিশ ভাত খাবো। আরে আব্বা বটিতে ধার দাও, আব্বা বটিতে ধার দাও, বিরাট বড় ইলিশ খাবো আব্বা, বিরাট বড় ইলিশ খাবো পয়লা বৈশাখে এবার। আমার বটির যে অবস্থা, বড় ইলিশ তো কাটতেই পারবো না। যাও যাও যাও, আরে বটিকে ধার করার ব্যবস্থা করো তাড়াতাড়ি। এবার পয়লা বৈশাখে বিরাট বড় ইলিশ মাছ দিয়ে ভাত খাবো আব্বা, দাঁত পড়া ইলিশ দেখাবো। আরে আব্বা মারতিছো কে আব্বা, মারতিছো কে তুমি? আরে পয়লা বৈশাখে তো সবাই পান্তা ইলিশ খায়, আমিও তো পান্তা ইলিশ খাওয়ার কথাই কলাম দেবো, মারতিছো কে? তোর পই পই করে কইছিলে কেলটু যেদিন নেশা ভাঙ করবি ছাই পাশ খাবি সেদিন বাড়ি আসবি নে। জেনে বসে ছাই পাশটা খাইছি সেনে রাইটটা কাটা দিয়ে আসা যায় নাই, সেই বাড়ি এসে মাতলামো করবি। তুই পান্তা ইলিশ খাবি তাই না? আরে পান্তা ভাত খাবো সেই চাইলটাই ঘরে নাই, তাহলে আমি ইলিশ মাছ কেমন করে খাওয়াবো রে? আরে আব্বা তুমি প্যারা নিও না আব্বা, টেনশন করে না। ইলিশ কি তুমি খাওয়াবো নাকি? আরে আব্বা ইলিশ তো আমি খাওয়াবো আব্বা, ইলিশ আমি খাওয়াবো তোমার। না মার হই নাই রে, মনে হচ্ছে মার হই নাই তো থাপড়া দাঁত মুখ নোলা দেওয়ার দরকার, মার কেন দেবো নাকি রে? ইলিশ মাছ তুই দিবি মানে তুই এক কিলো আজিজ বিরিয়ে কিনে খাস, তাও আমার পকেটে টাকা চুরি করে, তুই খাওয়াবি না ইলিশ মাছ? ইলিশ মাছের দাম জানিস তুই? আরে দাঁড়াও আব্বা দাঁড়াও, তোমার ভাঙি চুরি করছি আব্বা, বুঝতে পারছি না বোঝা কলি পরে হবি না নে। আরে আব্বা আমি তাকে প্রেম করেছি আব্বা, প্রেম করেছি জালির মিয়ার সাথে প্রেম করেছি। আরে প্রেম টেম কি সাথে করেছি নাকি? ইলিশ খাওয়ার জন্য প্রেম করেছি আব্বা, ইলিশ খাবো এবার। ওরে মান ইজ্জত গেল রে, আমার সব মান ইজ্জত গেল। তুই শেষকালে জালির মিয়ার সাথে প্রেম করেছিস, এটা কোনো কথা রে? জালির মিয়ার সাথে প্রেম আমি এটা কেমন করে মানিয়ে নেবো? আর তার সাথে তোর বিয়ে দেবো, জালির মিয়ার সাথে তোর বিয়ে দেবো আমি। আরে আব্বা তোমার মান ইজ্জত বাড়ানোর ব্যবস্থা করেছি আমি, আর তুমি কি করছো? আর তোমার বাড়ির সামনে ইলিশ মাছ নেওয়ার জন্য মানুষ লাইন দিবি, একটা ভৌ ভৌ করবি মানুষ এসে। আরে সবাই তোমার পটা পটা কবি আকাশ ভাই তোমার বিয়ের কাছে কয়ে একটা ইলিশ মাছ আনি দেও না কে, দেও না কে। আর দেখে দেখি সিন বাই দিয়ে যায়, ইলিশ মাছ খাবা বেচবা কত কি করবা তুমি। আরে আব্বা পয়লা বৈশাখ সম্পর্কে তোমার ধারণাই তো নাই মনে হচ্ছে, আর ধারণা থাকবে কেমন? পয়লা বৈশাখে ইলিশ মাছ খাতি পারিছো নাকি এতদিন? আরে আব্বা এবার পারবা গো আব্বা, এবার পারবা। বিয়ের বারে ইলিশ মজা মারিয়ে খাবা তুমি, তুমি কোনো প্রাণীয় না আব্বা, রাগ করে না তো। বিয়ে আমি ওর করবো দেখে নে, ইলিশ মাছের সরাসরি বাধা দেবো। আচ্ছা বিয়ে পরে দেওয়া দাও না দাও না দাও, এবারকার মতো পয়লা বৈশাখটা তো পার করতে দাও ওর সাথে। ওরে কেলটু তুই আমার সওয়াল রে, কেলটু তুই আমার সওয়াল, কোনো সন্দেহ নাই। ডিএনএ টেস্ট করে যদি দেখি তোর সাথে আমার ডিএনএ মেলতেছে না, তাও আমি বিশ্বাস করবো না। আরে এখন বুঝেছি তুই আমার সওয়াল। আরে আমি সারা জীবন চাইল খাবো একদম মাগনা মাগনা ঘরে বসে খাবো, আরে সেই জন্যই চাষার মিয়ার বিয়ে করেছি। আর তুই পান্তা ইলিশ খাওয়ার জন্য জালির মিয়ার সাথে প্রেম করেছিস। এবারই বুঝলাম তুই আমার সওয়াল, সেই করেছিস তুই সেই। আব্বা তুমি কি করছো? এটা কি শুনালে তুমি? তার মানে তুমি এতদিন সন্দেহ করতে আমি তোমার সাওয়াল না? আরে আব্বা তুমি তো খুব ধুরন্ধর মানুষ, তার মানে তুমি মনে মনে মানতেন আমি তোমার সাওয়াল তাই না? কেলটু তুই কিসের মধ্যে কি করছিস? আমি তোর নিয়ে সন্দেহ করেছি মানে? আরে 10টা না 5টা, তুই আমার একটা মাত্র সওয়াল রে, একটা মাত্র সওয়াল। কেলটু এক কাম কর না কে, আরে পয়লা বৈশাখ আসে তো এখনো বাকি আছে, তুই এক কাম কর বাপ, এক কাম কর, এটা ইলিশ নিয়ে আয় না, আজকেই খাই দুই বাপ বেটা, যা বেটা যা, আর দেরি করিস না, এটা ইলিশ নিয়ে আয় খাই।